বহুদিন আগের কথা, রামপুর নামের এই ছোট্ট গ্রামে থাকতো এক নববিবাহিতা বউ, নাম তার কুসুম। কুসুমের স্বামী রামু চাষবাস করে সংসার চালায়। তাদের ঘর ছোট হলেও ভালোবাসায় ভরা। শুনছো, আজ একটু তাড়াতাড়ি ফিরো, আমি পাট শাক দিয়ে ভাত রেঁধে রাখবো, একসাথে বসে খাবো। তুমি যাই রান্না করো, খেলে মন ভরে যায়। সন্ধ্যার আগেই ফিরে আসবো কুসুম, তুমি সাবধানে থেকো। সাবধানে যেও। সেদিন বিকেলে রামু কাজ শেষ করে ফিরছিল। পথে নদীর ধারে এক অচেনা মেয়ে বসে শাক তুলছিল। চুল খোলা, কপালে টিপ, লাল শাড়ি পরা আর চোখ দুটি টকটকে লাল। কিন্তু রামু তাকে এক সুন্দরী মেয়ে রূপেই দেখতে পাচ্ছিল। এই তুমি কে? এই অন্ধকারে একা বসে শাক তুলছো? আমার নাম মালতী। তোমার নাম রামু, তাই না? তুমি আমার নাম জানো কেমন করে? আমি এই গ্রামেরই, নদীর ধারে থাকি। তুমি আমায় চিনবে না, কিন্তু আমি তোমাকে চিনি। পরের দিন থেকে রামু কেমন যেন চুপচাপ হয়ে যায়। রাতের দিকে একা ঘর থেকে বেরিয়ে নদীর ধারে চলে যায়। কি হয়েছে গো তোমার? এই কদিন ধরে তুমি এমন চুপচাপ কেন থাকো? কোথায় চলে যাও রাতে? কিছু না কুসুম, ওই একটু হাওয়া খেতে যাই। কিন্তু কুসুম সন্দেহ করে। এক রাতে সে লুকিয়ে তার স্বামীকে অনুসরণ করে। কুসুম লুকিয়ে দেখে রামু নদীর পাড়ে দাঁড়িয়ে শাকচুন্নির সঙ্গে কথা বলছে। রামু, তুমি যদি আমার হও, আমি তোমাকে অনেক ধন সম্পদ দেব, কিন্তু ওই কুসুমকে তোমার ত্যাগ করতে হবে। কি? না না, কুসুম আমার স্ত্রী, আমি তাকে ভালোবাসি। যদি তুমি আমার না হও, কেউ তোমার হবে না। সামনের পূর্ণিমাতে তুমি আমাকে বিয়ে করবে, না হলে মরবে। সেদিন বাড়ি ফিরে রামু খুব অসুস্থ হয়ে পড়ে, আর কুসুম সারা দিন রাত শুধু ঠাকুরকে ডাকে। দেখতে দেখতে পূর্ণিমার রাত চলে আসে। বাইরে খুব ঝড় বৃষ্টি। রামু, আজ আমরা বিয়ে করব, আমি তোমাকে নিতে এসেছি। না, আমার স্বামীকে আমি কাউকে নিতে দেব না। কুসুম এগিয়ে গিয়ে গঙ্গা জল নিয়ে শাকচুন্নির গায়ে ছিটিয়ে দেয়। রামু, আটকাও ওকে। না! তুমি না থাকলে আমি আজ বাঁচতাম না কুসুম। ভালোবাসা আর বিশ্বাসী শয়তানকে হারায়। ও রামু, এখন ঠিক আছো তো? এদিকে এসো, শুনে যাও। ওই শাকচুন্নি আমার পিছনে কেন পড়ল? ব্যাপারখানা কি, একটু বলো তো খুড়ো। তবে শোনো, বহু বছর আগে মালতী নামে এক মেয়ে রামুর পূর্বপুরুষের প্রেমে পাগল ছিল। কিন্তু রামুর পূর্বপুরুষ তাকে বিয়ে করতে অস্বীকার করে। তারপর একদিন মালতী এক পূর্ণিমার রাতে বেনারসি পরে ওই নদীতে ডুবে আত্মহত্যা করে। তারপর থেকে কেউ আর রাতে ওই নদীর ধারে যায় না। লোকে বলে, যেখানে শাকচুন্নির শাক গজায় সেখানে প্রেম নয়, অভিশাপ বাস করে।